বসেন সেদিন সালামে রাখি বলে গেছে তো হয় না লোড দিতে হয় না ফরম্যাট লেখা আছে কাপটা রয়েছে বাড়ি আগে দেখা চেক করে ঠিক আছে চেক করা লাগবে না সমস্যা আছে চেঞ্জ করেছে তাই কাপটা বাড়ি দিয়েছে আমি আনি কাপ লাগবে না চেক করব কোনগুলো যেটা সেটা দাও তারপর আর কি দেয় না এই যে সেটা আছে কিনা সেটা থাকবে অল্প কাজ না আগে এই যে আর দাম ছিল পাল্টা দাও কাটখান ভাঙা সারা আছে নাকি দেখছো চেক দাও রিভিলিং কোটি উপরে না নিচে যাই কোন আমারটার মতো স্বাস্থ্য থাকছে সাইডে পুরা 3200 আমারটা তো 2 ঘন্টা চলে মাথায় মেলা ভালো চলে তাই ওখানে মেলা ভালো আসছে সাড়ে দিকে সাড়ে বাড়ি না রে অত ফাস্ট হয়ে যায় আমার নোটাইতে তো ভালো আসছে আগুন দিয়া ওই আগুনে তো দেখা যাবে হাই কাজ করবে না 2000 কাজ করবে না 300 টাকা 300 ভাই আমার ফোন থেকে তো অরিজিনাল ব্যাটারি লাগে না একটা স্যামসাং একটা অরিজিনাল 5000 এমএএইচ এর ব্যাটারি লাগে না অলটা হয় স্যামসাং কি মনে হয় খুব ভালো সাশ্রয় আছে ব্যাটারিতে এখন খুলে লাগা হয় যেমন খুলনা লাগালে কেমন লাগাবো আমরাতে ম্যাচ করতে না ম্যাচ করে নাকি কারণ স্যামসাং এর কোনো সাও নেই সাও এত সামনে দিয়ে আটাটা তো সুন্দর করে লাগাই দিন আটাটা মানে এক কোনা একটু সমস্যা মানে কাজ করছি মানে যেদিনকে নিয়েছি তার পরের দিনকে ইয়ে গেছে আর তো ঠিক আছে লাগানি টাচ তো অবশ্যই অতটা ফিনিশিং এটা হলো মোটা আমরা যেটা অরিজিনাল থাকে ওটা হলো সিকোয়েন্স থাকে যার কারণে ফিটিং হয় না ভালো যতদূর পাওয়া